What's up, beautiful people? Welcome to my YouTube channel. Today I'm going to Multiplan Center for buying an external microphone. যাব হচ্ছে আমার এক ছোট ভাইয়ের একটা ক্যামেরা আছে, ক্যামেরা হচ্ছে Eken H9R 4K, যেটা 4K ভিডিও আসলে রেকর্ড করা যায়। তো সেই ক্যামেরাটায় ডিফল্টভাবে কোনো মাইক্রোফোন সেটআপের অপশন নেই এক্সটার্নাল, যার কারণে তার অনেক দিন ধরেই আসলে প্রবলেম হচ্ছিল সাউন্ড এডিটিংয়ে। তো আজকে যাব একটা এক্সটার্নাল মাইক্রোফোন কিনতে। তো আমি চলে আসছি, কিন্তু ছোটো ভাইটা কোথায় যে আছে তাকে একটু ফোন দেওয়া লাগবে। তো সে ওই Eken H9R তার যে মাইক্রোফোনের সেটআপটা করছে, সে একটা ভিডিও বানাইছে। আমি ওই ভিডিওর লিঙ্কটা আসলে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে আসবেন আসলে ডেসক্রিপশন থেকে যে ওই Eken H9R যে এক্সটার্নাল মাইক্রোফোনের জন্য একটা সেটআপ করা হয়েছে, সেটা কিভাবে করা হয়েছে সেটা আপনারা অবশ্যই দেখবেন। সো যেই ক্যামেরাটা আসলে আমরা এখন মাইক্রোফোন সেট করব, সেই ক্যামেরাটা হচ্ছে এটা। এই যে ক্যামেরাটা হচ্ছে Eken, আর এটাতে 4K ভিডিও করা যায় অবশ্য, কিন্তু সাউন্ড নিয়ে একটু প্রবলেম। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা পোর্ট করা হয়েছে, যেটা হচ্ছে ইয়ারফোনের যে মাথাটা ওইটা ওই টাইপের। এই পোর্টটা আসলে সে কিভাবে করছে এটা আমি আমার ভিডিওতে আই বাটনে দিয়ে দিব, এবং ডেসক্রিপশনেও এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখান থেকে আসলে দেখে নিতে পারবেন। তো এখন আমরা উপরে যাচ্ছি, এটার জন্য একটা মাইক্রোফোন কিনবো। লেভেল 3 ECS কম্পিউটার সিটি মাল্টিপ্ল্যান সেন্টার, আর এটা হচ্ছে নেটিভ টেকনোলজি। এখন আমরা এখানে মাইক্রোফোন দেখব। ভাই কি অবস্থা? এটা হচ্ছে জয় ভাই, যিনি আমাদেরকে মাঝে মধ্যে হেল্প করে থাকেন। তো আমরা আসলে মাইক্রোফোনটা দেখি, তারপরে কথা বলবো আবার। এই যে আমরা যে পোর্টটা লাগাইছি, এই পোর্টের ব্যবস্থাটা, এই ঠিকানাটা এই ভাই বলে দিছে। ভাই বলতেছে এখন কিছু খাওয়ানোর জন্য। আমিও চাই কিছু খাওয়া হোক, আমরা KFC-তে যাবো, ছোট্টখাট্ট একটা পার্টি হবে। তো দেখা যাক কি হয়। এখন আমরা কিছু মাইক্রোফোন দেখবো, যেই মাইক্রোফোনটা সেট হয় ওই মাইক্রোফোনটাই নিব। এ হচ্ছে মূলত ক্যামেরাটা, যেটা হচ্ছে Eken H9R, রাইট? Eken H9R, এটার মধ্যে 4K ভিডিও হয়। আমারটার মধ্যে যদিও 4K ভিডিও করা যায় না। যাই হোক, এখন ফ্যাক্ট হচ্ছে এটার মধ্যে এক্সটার্নাল কোনো মাইক্রোফোনের ব্যবস্থা নাই, যার কারণে তার এতদিন সাউন্ড এডিটিংয়ে প্রবলেম হইতো। তো এখন এই যে নেটিভ টেকনোলজি থেকে ভাইয়েরা একটা লোকেশন দেখাই দিছে, একজন ভালো টেকনিশিয়ান এই যে এই পোর্টটা করে দিছে। এই যে এই পোর্টটা কিভাবে করছে সেই ভিডিওটা এই যে এই ভাইয়ের চ্যানেলে আছে। ভাইয়ের চ্যানেল হচ্ছে এক্সট্রিম থ্রটলার শরীফ চ্যানেলের নাম। ওই চ্যানেলের ভিডিওর লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, এবং আই বাটনেও দিয়ে দিব। আপনারা ওখান থেকে আসলে দেখতে পারবেন যে এই পোর্টটা কিভাবে করা হয়েছে। আমি খুবই অবাক হয়েছিলাম দেখে আর কি ভিডিওটা। তো এখন মাইক্রোফোনটা দেখি, আর এই ভিডিওটা আপনারা ওই চ্যানেল থেকে দেখে আসবেন। তো আমরা হচ্ছে এই মাইক্রোফোনটা নিব, এখন হচ্ছে আনবক্স করব। এই মাইক্রোফোনটার ব্র্যান্ড হচ্ছে জয় রুম, আর যে কেবলটা হচ্ছে 3 মিটার লম্বা। তো আনবক্স করে ফেলছে অবশ্যই একবার, এই যে ছিঁড়ে গেছে দিক দিয়ে। এই হচ্ছে আসলে এই যে মাইক্রোফোনটা। কেবলটা অনেক ভালো, সফট, নষ্ট হওয়ার সম্ভাবনা কম। বিশাল লম্বা আসলে কেবল। আর এটা ব্যবহার করতে হবে হচ্ছে, এখানে যে পোর্টটা করা হয়েছে আপনাদেরকে আগেই বলেছিলাম, এটার লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। এই যে সাউন্ডটা অবশ্য আমরা চেক করে ফেলছি একটু আগেই। এ হচ্ছে অবস্থা, তবে অনেক ভালো হয়েছে। এতদিন আসলে সাউন্ডে প্রবলেম ছিল। তো Eken H9R আপনারা যারা ব্যবহার করেন, তারা আসলে এখানে নেটিভ টেকনোলজিতে এসে ভাইদের সাথে কথা বললে তারা আপনাদেরকে ব্যবস্থাটা করে দিবে। অনেক সুন্দর হয়েছে ফিটিংটা। হ্যালো মাইক্রোফোন টেস্টিং, হ্যালো মাইক্রোফোন টেস্টিং 1 2 3 4 5 6 7 8 9 0। হ্যালো। ওরে আল্লাহ, বিশাল লম্বা কেবল। আমরা এখন মাইক্রোফোন টেস্ট করতেছি। এই সাউন্ডে প্রবলেম হলে আপনারা কিছু মনে করেন না। আশেপাশ থেকে যদি কেউ খারাপ স্ল্যাংও বলে, আপনারা সেটা আসলে ইগনোর করে যান, আর দরকার নাই। এখন আমরা নেটিভ টেকনোলজির পুরো ইন্টেরিয়র ডিজাইন ভিডিও করতেছি। আমিও ভিডিওতে চলে আসছি এই মুহূর্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখন আমরা আসলে ভাই হ্যাঁ জানাইছে, দেখলাম জয় ভাই সামনে বসে আছে এই মুহূর্তে ক্যামেরার। মাইক্রোফোনটার প্রাইস কীরকম? 750। মাইক্রোফোনটার প্রাইস হচ্ছে 750, 3 মিটার লম্বা কেবল দিয়ে, যেটা জয় রুম ব্র্যান্ড। নট ব্যাড, আসলে কম দামে ভালো জিনিস বলতে যেটাকে বোঝায়, আমার মনে হচ্ছে এটা সেটার জন্য পারফেক্ট। তো এই সেটআপটা আসলে এই যে এইভাবে হয়েছে। এখান দিয়ে আমি এই যে ইয়ারফোন যেটা মাইক্রোফোনের কেবলটা ঢুকছে, আর কেবলটা অনেক লম্বা। আর কেবলের যেই মাউথ ফেসটা তার এই জায়গাটায় লক করে রাখা হয়েছে, একদম মুখের সামনে। তো
তো খুবই ভালো হয়েছে, সাউন্ড চেক করছি, খুব ক্লিন সাউন্ড। সো গাইজ, নেটিভ টেকনোলজি থেকে বিদায় নিচ্ছি। এ হচ্ছে মামুন ভাই, খুবই ভালো লোক, যদিও টাকা একটু বেশি রাখে, আপনাদের কাছে কম রাখবে, ব্যাপার না, আপনারা আসবেন। এ হচ্ছে জয় ভাই। তবে দুজনই এখন আমার সাবস্ক্রাইবার, আশা করি ভিডিও দেখবেন মাঝে মধ্যে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। যা ভাইদের সাথে যাতে দেখা না হয়, দোয়া করবেন যাতে আর আশা না লাগে। আর এটা হচ্ছে নেটিভ টেকনোলজি লেভেল 3 ইসিএস কম্পিউটার সিটি মাল্টিপ্ল্যান সেন্টার, যেটা আপনারা আসবেন, ভাইরা খুব হেল্পফুল। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।